হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। আর রোহিণীজ ব্লগের আজকের পর্বে তোমাদের সকলকে জানাচ্ছি ওয়েলকাম। তো আজকে কি নিয়ে ভিডিও করতে চলেছি তোমরা নিশ্চয়ই সেটা বুঝতেই পেরেছো থাম্বনেল আর টাইটেলটা দেখে। সরি, এটা অনেক রিকোয়েস্টেড ভিডিও ছিল। একজন মানে আমার যে কালকের যে ভিডিও ছিল তার আগের যে ভিডিওটা ছিল সেই ভিডিওতে একটা দাদাভাই আমাকে মানে ফুচকা খাওয়ার যে ভিডিওটা ছিল সেই ফুচকা খাওয়ার ভিডিওতে একটা দাদাভাই আমাকে রিকোয়েস্ট এমনিতেই করেছিল। আর তাছাড়া তার আগে থাকতেই আমি করব এই ভিডিওটা। সরি, এটা আমি আর কি মনস্থির করে নিয়েছিলাম, কারণ প্রথমটাই আমি দেখেছিলাম রূপাদিকে, মানে ব্লগ উইথ রূপা যে দিদিভাই আছে তাকে দেখেছিলাম ফার্স্ট টাইম এই ভিডিওটা করতে। তখনই আমার খুব ভালো লেগেছিলো, তখনই আমি মনস্থির করেছিলাম যে এরকম একটা ভিডিও কোনো না কোনো টাইম করব। কিন্তু তার কিছুক্ষণের মধ্যেই যখন আমি ওই ফুচকা খাবার ভিডিওটা দিয়েছিলাম সেখান তোমরা উপরের লিঙ্কে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিলাম, তোমরা সেখানে গিয়ে দেখে নিও ভিডিওটা কেউ যদি দেখতে চাও। তো যখন আমি আর কি দিয়েছিলাম ওই ভিডিওটা, সেই ভিডিওর মধ্যে একটা দাদাভাই আমাকে এই ভিডিও মানে এই চ্যালেঞ্জটা করার জন্য রিকোয়েস্ট করেছিল। তো সেই দাদাভাইয়ের কথা তো রাখতেই হতো, তো সেই কারণের জন্য আজকের এই তো চলো ভিডিওটাতে চলে যাই। তো ভিডিওটার জন্য মানে চ্যালেঞ্জটার জন্য লাগবে হচ্ছে কি বলো তো, এটা দেশলাই কাঠি, মানে দেশলাই বাক্স এটা। আর তার থেকে নিয়ে নেব একটা দেশলাই কাঠি। তো চলো ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা কি হবে, আমি এই কাঠিটা দিয়ে নিজের নাকে সুরসুরি দেব আর কাউন্ট করব যে কটা হাঁচি হয়। কারণ আমরা নাকে সুরসুরি দিলেও যে হাঁচিটা হয় সেটা কিন্তু বেশি টাইম হয় না, মানে 2 বার 4 বার 5 বার, এর থেকে বেশি আই থিঙ্ক হয় না। নাক জ্বালা করে, নাক ব্যথা করে, গলা ধরে যায়, অনেক প্রবলেম হয়, কিন্তু তারপরে আর মানে হ্যাঁচিটা, যেটা হ্যাঁচির চ্যালেঞ্জ, সেই হ্যাঁচিটা আর আসে না। তো চলো আমি শুরু করছি, তোমরা কাউন্ট করবে যে কতবার আমি হাঁচি দিলাম। আমি তো কাউন্ট করব, তোমরাও কাউন্ট করবে। তো মোটামুটি ধরে রাখি 8টা বা 10টা, তো দেখা যাক কটা পারি। আর এই খেলাগুলো আমরা ছোটোবেলা অনেক করতাম। ছোটোবেলায় যখন কারোর ঠান্ডা লেগে থাকতো, সর্দি হয়ে রয়েছে, নাক বন্ধ হয়ে রয়েছে, তখন কিন্তু আমরা এটা দিয়ে বা কাগজে ডলা পাকিয়ে এরকম নাকে সুরসুরি দিতাম। তার ফলে কি হতো, হাঁচি হতো আর আমাদের সর্দিটা উঠে আসতো, মানে নাক থেকে বেরিয়ে যেত। আবার অনেক সময় অনেকে ঘুমিয়ে থাকলে সেখানেও আমরা এটা করে থাকতাম। তো আজকে সেই ভিডিওটা নিয়েই চলে এসেছি। ভিডিওটা কিন্তু প্রচণ্ড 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 মজার হতে চলেছে গাইস। তো তোমরা কেউ ভিডিওটা ছেড়ে যেও না, সকলে পাশে থাকো, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করি। তো এই যে কাঠি নিয়ে নিয়েছি। কোথায় যাবে কাঠিটা? সিধে আমার নাকে। তো স্টার্ট করছি, জানি না কি হতে চলেছে। তো চলো স্টার্ট। হ্যাঁ, সরি বাবারে, একবার গলা শুকিয়ে গেছে, একটু জল খেয়ে নি, ওয়েট করো। সরি। তো চলো, এই নাকে বোধহয় আর হবে না, নাক জ্বালা করছে অলরেডি। তো কাঠিটাও ভিজে গেছে। তো চলো আর একবার করে দেখি হয় কি না।
জ্বালা করছে। উল্টো দিকটায় দেখি। চারবার এই নাকে আর হবে না, এবারে এই নাকটা ট্রাই করি। পাঁচবার। তো আর একবার দেখি হয় কিনা। ছবার। বাবা গলা ধরে গেছে, চোখ থেকে জল আসছে। বাবারে 7 বার, তাই তো। তো 8 বার মোটামুটি ভেবে নিয়েছিলাম যে 8 বার, দেখো গলা ধরে গেছে, তো ভেবে নিয়েছিলাম যে 8 বার করতে হবে। তো 8 বার ছাড়ি, 8 বার হবে না, 7 বার অ্যাটলিস্ট হয়েছে। তো দেখি আর একবার হয় কিনা। তো বলতে গেলে তো চ্যালেঞ্জ তো আমি জিতেই গেছি, 8 বার তো কমপ্লিট হয়ে গেল। তো চলো লেটস ট্রাই যে আরো একবার হয় কিনা। বাবারে 9 বার। আর একবার ট্রাই করি, যদি 10 বার হয়ে যায়। দশ বার কমপ্লিট। তো চলো যতক্ষণ আমি করতে পারি ততক্ষণ আমি করে যাই, দেখি আর একবার হয় কিনা, মানে 11 বারের মাথায় যেটা, সেটা হয় কিনা। ও বাবারে 11 বার। অর্ধেক অর্ধেক আসছে, অর্ধেক অর্ধেক ঢুকে যাচ্ছে। বাবা কষ্ট হচ্ছে। আর হচ্ছে না। আর হচ্ছে না বাবা। এই সরি, এটা আমার বরের গেঞ্জি। ভগবান, থাক, বুঝতে পারবে না কিছু। তো দেখলে 11 বার করতে পেরেছি। আমার টার্গেট ছিল 8 বার থেকে 10 বার অবধি। তো 8 বার থেকে 10 বারের অনেক বেশি হয়ে গেছে, 11 বারে চলে গেছি। তো আমার তো গলা ঠলা পুরো ব্যথা হয়ে গেছে, মানে গলা ধরে গেছে, গলাটা ব্যথা ব্যথা করছে। নাকও কেমন হচ্ছে, গলা তো ধরে গেছে, আর নাকটা পুরো জ্বলছে, মানে কেমন সুরসুরও করছে, জ্বালাও করছে, মানে প্রচণ্ড কেমন একটা হচ্ছে, অস্বস্তি অস্বস্তি লাগছে।
তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই বলবে, আর এরপরে নেক্সট কি চ্যালেঞ্জ তোমরা দেখতে চাও সেটাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলবে না। যদি কারোর ভিডিওটা খারাপ লেগে থাকে তো সে অন্তত ডিসলাইকও করে যেতে পারো, কোনো অসুবিধা নেই, বাট রেসপন্স করো, তোমরা জানিও যে কেমন লাগলো। ওকে, আর যারা আমার চ্যানেলে একদম নতুন ওয়াচ করছো আমার ভিডিও, তারা অবশ্যই যাওয়ার আগে আর ভিডিওটা দেখার পরে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর তারপরে পাশে যে বেল নোটিফিকেশন আইকনটা আছে সেটা অবশ্যই প্রেস করতে কিন্তু ভুলবে না। ওকে, তো চলো বন্ধুরা, টাটা। কালকে আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তো ততক্ষণ অবধি সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো, আর কি করবে, ভিডিও দেখতে থাকবে। ওকে।